নমস্কার বন্ধুরা, ক্যারিয়ার 365 বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত নেই। বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে। তো আজকে আমরা যে আপডেটটির ব্যাপারে আলোচনা করব সেটি কিন্তু বার করা হয়েছে আরআরবির পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা যারা আরআরবি এনটিপিসি 2019-এর এক্সামে দিয়েছিলেন, টায়ার 1 এবং টায়ার 2 এক্সাম কিন্তু আপনারা যদি ক্লিয়ার করে থাকেন, তো আপনাদের টাইপিং টেস্টের জন্য কিন্তু নতুন নোটিফিকেশন কিন্তু জারি করা হয়েছে আরআরবির পক্ষ থেকে। অর্থাৎ আপনারা কিন্তু টাইপিং টেস্টের এক্সামের জন্য কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সেটার কিন্তু লিঙ্ক কিন্তু অবশ্যই আরআরবির ওয়েবসাইটে কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো কিভাবে আপনারা আরআরবির ওয়েবসাইটে গিয়ে আপনারা কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটি সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো কিন্তু তার আগে আপনারা যারা নিয়মিত চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন এবং চাকরির আপডেট পেতে ইচ্ছুক, তারা কিন্তু অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আমরা কিন্তু নিয়মিত চাকরির নোটিফিকেশনের আপডেট নিজেদের চ্যানেলে প্রকাশিত করতে থাকি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এখানে কিন্তু আমরা আরআরবির ওয়েবসাইটে কিন্তু অলরেডি চলে এসেছি। তো এখানে দেখুন, ক্যান্ডিডেট লগ ইনের এখানে কিন্তু বলে দেওয়া আছে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে আপনাদেরকে পুট করতে হবে। পুট করার পরে আপনাদের যে ডেট অফ বার্থ আছে, ডেট, মান্থ এবং ইয়ার, এটি সঠিকভাবে আপনারা এখানে পুট করবেন। পুট করে কিন্তু এখানে লগ ইন করলেই কিন্তু আপনারা আপনাদের টাইপিং টেস্টের অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো লিঙ্ক কিন্তু আমি নিচে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের এই লিঙ্কটি ওপেন হয়ে যাবে এবং আপনারা কিন্তু নিজেদের রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ পুট করে লগ ইন করে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। অথবা আরআরবির ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা লিঙ্কটি ডাউনলোড করে নিতে পারেন। সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার, আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন। তবে লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।